গাইস, তো সবাই কেমন আছো গরমেতে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো গরমে পুরো মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। তো ওই মাথার ঘাম পায়ে ফেলে আমি একটা এসি অর্ডার দিয়েছি। তো এসছে, দেখতে পাচ্ছ ওই যে ওখানটায় আছে। তো আজকে সেটারই তোমাদেরকে আনবক্সিং অ্যান্ড ইনস্টলেশন দেখাবো। শুরু করা যাক আনবক্সিং। আর ভিডিওটাতে সব কিছু ইনফরমেশন দিয়ে দেবো, যে কোথা থেকে কিনলাম, কত দাম পড়লো। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম ভাই, অত পয়সা নেই আমার। তো এটা ওই MarQ এর ইনভার্টার এসি 1 টনের। তো উপরেরটা হচ্ছে যেটা ইনডোরে থাকে, আর নিচেরটা হচ্ছে যেটা আউটডোরে থাকে। এর সাথে ইনস্টলেশন কিট রয়েছে ভেতরে। তো চলো আনবক্সিং শুরু করি। আনবক্সিং স্টার্ট হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এটা কাটতে মেতে তুলে উঠে যাবে। বিরাট বড় হয়ে যায়। হ্যাঁ কোন কোম্পানি বড় থাকে না? কোন কোম্পানি? এই দেখো ইনস্টলেশনের কাজ শুরু হয়ে গেছে। উপরে যেটা লাগিয়ে দিয়েছে, মানে যেটা পেছনে থাকে স্ট্যান্ডটা, তো ফুটো করে লাগিয়ে দিয়েছে। এরপরে পাশে ফুটো করতে হবে, ফুটো করে লাগাতে হবে আর কি। চলো দেখতে থাকো। এসিগুলোকে হাওয়া খাওয়াচ্ছি, ওরা আমাদেরকে এবারে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়াবে, ওর জন্য ওদেরকে একটু হাওয়া খাইয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে ফিল্টার। সব কিছু রেডি হয়ে গেছে। এখানে হোয়াইট সিমেন্ট দিয়ে এখানটা ক্লোজ করে দেওয়া হয়েছে, এখানে কানেকশান হয়ে গেছে। কিনতে গেলে সব থেকে তোমাদেরকে আগে দেখতে হবে তোমাদের রুমের এরিয়া। ঠিক আছে, রুমের এরিয়া দেখতে হবে কত স্কোয়ার ফিট, সেই হিসাবে নিতে হবে। ধরো আমার এই রুম মানে ছোটো রুম, খুব বড় নয়, তো আমার 1 টন এনাফ। ওকে, তো আর একটা জিনিস দেখতে হবে যে পার কনজাপশান কতটা হবে। তো দেখো এখানে ভালো করে, এখানে লেখা রয়েছে 712 ইউনিট পার ইয়ার, মানে 712 ইউনিট এক বছরে খরচা হবে। এক এক করে তোমাদেরকে ফিচার্সগুলো বলি। 4-in-1 কনভার্টেবল। তো এটা তোমরা 1 টন, 1.2 টন এরকম করে চালাতে পারবে। এক কথায় এটা হচ্ছে পাওয়ার সেভিং হবে তোমাদের এক কথায়। আর 100% কোপার কন্ডেন্সার রয়েছে। আর 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও এটা তোমাদেরকে ঠান্ডা প্রোভাইড করবে। আর টার্বোকুল খুব তাড়াতাড়ি মানে রুমটাকে ঠান্ডা করবে। আর হিডেন ডিসপ্লে রয়েছে, সেটা তোমাদেরকে অন করে দেখাচ্ছি একটু পরে। আর স্লিক ডিজাইন রয়েছে। আর মানে স্লিক ডিজাইন মানে একটু ডিজাইনটা খুব ভালো আর কি, ওটাই বলতে চেয়েছে। আর স্টেবিলাইজার ফি, মানে এটা স্টেবিলাইজার লাগছে না, স্টেবিলাইজার ছাড়াই তোমরা এটা ইনস্টল করতে পারবে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এটা ফ্লিপকার্টই পাওয়া যায় MarQ এর। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এটা আমার পড়েছে 24,000 অফার টোফার নিয়ে। আর এটা আমি EMI করেছি। তো তোমরাও দেখতে পারো, এখানে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেক করে নিতে পারবে। উপরে যে কম্প্রেসারটা রয়েছে ওইটা যে তোমাদেরকে একবার দেখাই, চলো। এটা হচ্ছে কম্প্রেসার। তো এটা যেটা বাইরে থাকে, মানে আউটডোর যেটা থাকে। তোমাদেরকে রিমোটটা একটু দেখিয়ে দিই। এই দেখো রিমোট। আর এখানে স্টার্ট স্টপ বাটন রয়েছে, টেম্পারেচার সেটের অপশান রয়েছে, আপ ডাউন। এখানে ফ্যান মোড, স্লিপ মোড, টার্বো কুল, কনভার্টেবল। এখানে মুড রয়েছে, সুইং রয়েছে এটা। আর সেভার মানে ইলেকট্রিক সেভিংয়ের জন্য। এখানে টাইমার অন আর অফের অপশান রয়েছে। এখানে ডিসপ্লে হাইট আর আনহাইটেড অপশান রয়েছে। এখানে ক্যান্সেল রয়েছে, এখানে ক্লক রয়েছে। ঠিক আছে, তো স্টার্ট করি। দেখো এটাও স্টার্ট করার পর এখানে এরকম লাইট আসছে, যেটা হিডেন ডিসপ্লে বলছে। ঠিক আছে, তো দেখো অন হয়ে গেছে। টেম্পারেচার 26 দেওয়া রয়েছে, এটা একটু কমাবো। আর এরকম সাউন্ড হবে। 1 টন 3 স্টার MarQ এর ইনভার্টার এসির এটাই ছিল রিভিউ। তো রিভিউটা আমি 2 দিন ইউজ করার পর দিয়েছি, কেননা আমি আগে ইউজ করব, তারপরে কোন দিকটা ভালো খারাপ সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তো আমার যেটা সবথেকে খারাপ লেগেছে, মানে এটা সুইংটা ঠিকঠাক মনে হচ্ছে কাজ করছে না। টেকনিশিয়ানকে ডাকবো, ডেকে তারপরে দেখাবো যে কী ব্যাপার হয়েছে। আর রিমোটে প্রবলেম হচ্ছে, MarQ এর যে রিমোট রয়েছে ওই রিমোটেও প্রবলেম হচ্ছে। তো এই দুটো প্রবলেম আমি দেখতে পেলাম, এই দুটো প্রবলেম হচ্ছে। তো বাদ বাকি কুলিংয়ের দিক থেকে সব কিছু ঠিক আছে। তো তোমরাও এটা অবশ্য পারচেস করতে পারো, যদি বাজেট বাড়িয়ে তোমরা আরও ব্র্যান্ডেড মাল নিতে পারো, সেটা আরও বেটার হবে। তো এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, টেক কেয়ার।